এবার আসছি আমাদের দুটো পা ফুলে যাবার কিছু স্পেশাল কারণে। যেসব লোকেদের ক্রনিক অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া থাকে, তাদের রাতের বেলা নাক ডাকে, তাদের ঘুমানোর সময় তাদের নিঃশ্বাস আটকিয়ে যায়, কি বারবার ঘুম ভেঙে যায়, তারা যখন সকালবেলা ঘুম থেকে ওঠেন তখন তাদের শরীর ক্লান্ত থাকে, কাজ করার সময় তারা বারবারই ঘুমিয়ে পড়েন, ওজন বেশি থাকে, তাদের ব্লাড প্রেশার বেশি থাকে, তাদের হার্ট ফেলিয়ারও থাকতে পারে, আর তার সাথে দুটো পা ফুলে যেতে পারে।